জাতীয় স্মৃতিসৌধ ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত গৌরবময় জাতীয় প্রতীক। জাতীয় স্মৃতিসৌধের অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার নবীনগরে। এর স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। ১৯৭২ সালের ১৬ই ডিসেম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক জাতীয় স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং এর নির্মাণ কাজ শেষ হয় ১৯৮২ সালে। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা ১৫০ ফুট বা ৪৬ মিটার। জাতীয় স্মৃতিসৌধ কমপ্লেক্সটি মোট ১০৯ একর জমির উপর অবস্থিত। স্মৃতিসৌধটির নকশা কেন্দ্রে রয়েছে ৭ জোড়া ত্রিভুজাকার দেয়াল বা স্তম্ভ। এগুলো শুধু স্থাপত্য নয়, বরং বাংলাদেশের স্বাধীনতার ৭টি ঐতিহাসিক আন্দোলন বা ঘটনাকে নির্দেশ করে। প্রথম স্তম্ভ ১৯৫২ সালের ভাষা আন্দোলন, মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষায় আত্মত্যাগের সূচনা। দ্বিতীয় স্তম্ভ ১৯৫৪ সালের যুক্তফ্রন্ট নির্বাচন, গণতান্ত্রিক অভিব্যক্তির একটি গুরুত্বপূর্ণ ধাপ। তৃতীয় স্তম্ভ ১৯৫৬ সালের শাসনতন্ত্র আন্দোলন, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। চতুর্থ স্তম্ভ ১৯৬২ সালের শিক্ষা আন্দোলন, অন্যায় শিক্ষানীতির বিরুদ্ধে প্রতিবাদ। পঞ্চম স্তম্ভ ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলন, যা বাঙালি জাতির মুক্তির সনদ হিসাবে পরিচিত। ষষ্ঠ স্তম্ভ ১৯৬৯ সালের গণঅভ্যুত্থান, যা শাসকের বিরুদ্ধে ব্যাপক জনরোষের প্রকাশ। এবং সপ্তম স্তম্ভ ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ। সর্বোচ্চ এই স্তম্ভটি চূড়ান্ত বিজয় ও স্বাধীনতার প্রতীক। জাতীয় স্মৃতিসৌধের প্রাঙ্গণে রয়েছে মুক্তিযুদ্ধের নিহতদের স্মরণে 10টি গণকবর। মূল সৌধের সামনে একটি জলাশয়ে এর ছবি ও জাতীয় পতাকা প্রতিফলিত হয়, যেখানে শাপলা ফুল ফোটে। এটি একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স, যাতে রয়েছে উন্মুক্ত মঞ্চ, অভ্যর্থনা কেন্দ্র, মসজিদ, ক্যাফেটেরিয়া, হ্যালিপ্যাড ও বিশাল সবুজ বাগান। প্রতিদিন সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। বিশেষ রাষ্ট্রীয় অনুষ্ঠানে এর সময়সূচির পরিবর্তন হতে পারে। জাতীয় স্মৃতিসৌধে কোনো প্রবেশ মূল্য নেই। বাংলাদেশের সফরকারী বিদেশি রাষ্ট্রপ্রধানগণ এখানে শ্রদ্ধা নিবেদন করেন এবং স্বাধীনতা দিবস, বিজয় দিবসে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ সর্বস্তরের মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা জানান। জাতীয় স্মৃতিসৌধ কেবল একটি সৌধ নয়, এটি বাংলাদেশের জন্মের ইতিহাস পাথরে খোদাই করা একটি পাঠ। এর 7টি স্তম্ভ দিয়ে বাঙালি জাতির দীর্ঘ সংগ্রামের গৌরবময় অধ্যায়গুলো চিরস্মরণীয় করা হয়েছে।